হচ্ছে ফোর্ড মাস্তান। তো এই গাড়িটা আমরা কিছু কাজ করতেছি। এই গাড়িটা আমরা কিছু কাজ করতেছি, সেটা হলো এই গাড়িটা মাঝে মধ্যে স্টার্ট হচ্ছে না। কাস্টমার কনসার্ন, মাঝে মধ্যে এই গাড়িটা স্টার্ট হয় না, এবং যখন উনি রানিংয়ে হয় তখন ওনার গাড়িটা ব্রেক থেকে একটা নয়েজ আসে। তো যখন স্টার্ট হয় না আসলে সাধারণত হয়তো বা অনেকে মনে করে যে হয়তো বা ব্যাটারি সমস্যা, বা আসলে না, ব্যাটারি ওকে আছে, ব্যাটারি একদম স্ট্রং। কিন্তু আপনি যখন ক্রাঙ্ক করবেন গাড়ি কোনো রেসপন্সে নাই, মানে এমনি সুইচ অন হবে কিন্তু কোনো রেসপন্স নাই। তো ইভেন শুধু তাই না, মাঝখানে আমি এই প্রবলেমগুলো আরও পেয়েছিলাম। একদম স্লিপ মোডে চলে যাচ্ছে, কোনো রেসপন্স নাই, ইগনিশন সুইচ অন হয় না, এরকম আমি পেয়েছি। তো আর ব্রেক নয়েজের জন্য যেটা, সেটা আমরা সমস্যা নাই, এটা নর্মাল ইস্যু, এটা আমরা করে দিচ্ছি। তবে স্টার্ট না হওয়ার কিছু কারণ আছে এই গাড়িটাতে। আমি মাস্তান 4-5টাতে সেম ধরনের প্রবলেম পেয়েছি, যে গাড়ি আপনি রেখে দিয়েছেন, হঠাৎ করে গাড়ি স্টার্ট হচ্ছে না। রানিং গাড়ি আপনি কোথাও থেকে এসেছেন, এসে রাখছেন, গাড়ি আর স্টার্ট হচ্ছে না, কিন্তু ব্যাটারি স্ট্রং। তো এই ধরনের সমস্যা আপনাদের থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের সমস্যাগুলো নিয়ে আমি কাজ করে থাকি। আর আসেন আপনাদেরকে একটু সামনে গাড়িটা দেখাই। কারণ গাড়িটা যখন আমার কাছে এসেছে আমি নিজেও সমস্যাটা পেয়েছি, যে হঠাৎ হঠাৎ করে গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো আসলে কাস্টমার যে কনসার্ন দিয়েছে, কাস্টমার ইজ রাইট। আসলেই আমি নিজেও পেয়েছি যে গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো এখন আলহামদুলিল্লাহ স্টার্ট হচ্ছে, বাট আমি নিচে কিছু ব্রেক ছোটো এগুলো সার্ভিস করেছি, ওগুলো একটু খোলা আছে, কিছু লাগিয়েছি, তারপর ইনশাল্লাহ স্টার্ট করব। আমরা অনেক কাজে করেছি মোটামুটি, এখন আলহামদুলিল্লাহ গাড়ি ওকে আছে। তো জাস্ট এখন ব্রেকের কাজটা চলবে। তো অলরেডি এগুলো আমরা খুলে এগুলো সার্ভিস করব, এরপর আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।